এখানে বাজি স্প্যারোর আছে, 250 টাকা পেয়ার আছে। এখানে ব্ল্যাক ককটেল আছে, 1000 টাকা পেয়ার আছে। এখানে পাল ককটেল আছে, 1600 টাকা পেয়ার আছে। লুটিনো ককটেল আছে, 1800 টাকা পেয়ার আছে। লুটিনো ককটেল আছে, 1800 টাকা পেয়ার আছে। রোজি লাভবাট আছে, 600 টাকা পেয়ার আছে। লুটিনো ককটেল আছে। এখানে বাজি স্প্যারো আছে, 240 টাকা পেয়ার আছে। এখানে ব্ল্যাক জাবা আছে, 300 টাকা পেয়ার আছে। এখানে বাজিস আছে। এখানে রোজি লাভবাট আছে, 600 টাকা পেয়ার আছে। লুটিনো লাভবাট 1200 টাকা পেয়ার আছে। এখানে হোয়াইট ফিশ আর একটা পাল আছে, নো ককটেল, 4500 টাকা পেয়ার আছে। পাল ককটেল আছে, 1600 টাকা পেয়ার আছে। ব্ল্যাক ককটেল 1200 টাকা পেয়ার আছে। এখানে ফিশার আছে, 1800 টাকা পেয়ার আছে। এখানে পাল ককটেল আছে, 1600 টাকা পেয়ার আছে। এখানে লুটিনো ককটেল আছে, 1700 টাকা পেয়ার আছে। এখানে ব্লু মাস্ক আছে, 1200 টাকা পেয়ার আছে। বেঙ্গলি ফিন্স আছে, 180 টাকা পেয়ার আছে। এখানে বাজিস আছে, 250 টাকা পেয়ার আছে। এখানে ব্ল্যাক জাবা আছে, 300 টাকা পেয়ার আছে। এখানে জেব্রা ফিন্স আছে, 60 টাকা পেয়ার আছে। এখানে রোজি লাভবাটা আছে, 300 টাকা পিস আছে। এখানে খরগোশ আছে, 200 টাকা পেয়ার আছে। এখানে ককটেল আছে। জাবা আছে, এখানে ব্ল্যাক জাবা আছে।